হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বিডি সিএনসির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের বিডি সিএনসি একটা মেশিন ডেলিভারি যাবে। ডেলিভারি নিতে আসছে আমাদের ভাইরা কুষ্টিয়া পাংশা থেকে আমাদের ঝিনাইদহতে আসছে একটা মেশিন ডেলিভারি নিতে। আপনারা সাথে থাকবেন, দেখবেন কীভাবে আমরা মেশিনটা ডেলিভারি দিই। আর কারো যদি আমাদের সিএনসি মেশিন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার জন্য যে আমাদের মেশিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করুন, করে মেশিনের বিস্তারিত জানতে পারবেন এবং মেশিন ক্রয় করতে পারবেন আপনারা। এটা জাপানি প্যানাসনিক মেশিন, চায়না থেকে সরাসরি বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। আমাদের মনি ভাই দেখাচ্ছে আমাদের মেশিনের সাথে যে টুল বক্সটা আসে, টুল বক্সের ভিতরে কী কী আছে আমরা একটু এক নজরে দেখে আসি। এটা কি মনি ভাই? রিমোট কন্ট্রোল। আচ্ছা, রিমোট কন্ট্রোল, ব্লুটুথ, আচ্ছা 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 কন্ট্রোল কার্ড কেবল, আচ্ছা কন্ট্রোল কার্ড, এগুলো কাটার। এলইডি কাটার, আচ্ছা, এলইডি সেট, এলিঙ্গি সেট, মেশিন রেঞ্জ, মেশিন খোলার জন্য রেঞ্জগুলো প্রয়োজন, বিয়ারিং, বিয়ারিং আছে একটা, সেন্সর, সেন্সর, দুইটা সুইচ, সুইচ আছে, তিনটা বুলেট। প্লেটগুলো দেখেন। আচ্ছা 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 মেশিনের যে ক্ল্যাম্পগুলো প্রয়োজন সেই ক্ল্যাম্পগুলো আমাদের মেশিনের সাথে পাওয়া যাবে। ঠিক আছে মনির ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের এত সুন্দর করে মেশিন সম্পর্কে কিছু টুল বক্সের এগুলো দেওয়ার জন্য।